আরে কাল্লু এরা তো পুরো গ্যাং নিয়ে চলে এসে, কি করি বলতো? আরে সরে যা সাবা ভিডিওর দিন সালাম মেয়েদের থেকেও খারাপ। আয় তো কত বড় দম হয়েছে দেখি তো, আজকে তো দেখিনি। আরে তুই তো একজন মহিলা, কি করবি তুই? দাঁড়া আমি কি করবো দেখাচ্ছি, এই দেখ সালা তুই চিনিস আমি সালা অ্যাভেঞ্জারের বোন। উরি মা রে, পালারে সব পালাইছে, মেরে ফেল দেবে রে। যা সালা এই চল তোদের আজকে ব্যবস্থা করছে। এই এরা কই গেল? যা ঘুরি। আরে বোন ভালো আছিস? চ ঘুরে আছি। আরে কোথায় যাবি? চ চ চ। আরে দীঘায় যাবো, চ না চ ঘুরে আসি। আরে শালা এ তো চলে গেল, আমি কি করি বলতো? আরে বন্ধু ভালোই তো হয়েছে, চ এই দেখ মদ আর দেখ মাংস। চল শালা আজকে জমিয়ে পার্টি, এবারে কি বলিস? চল চল। আরে কি করছো বন্ধুরা? এমন মজা মজা ভিডিও পেতে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দাও আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।